হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভাইরাল একটা রেসিপি। এই রেসিপিটি আপনাদের আজকে তৈরি করে দেখাবো কোনো রকম স্প্রিং মেশিন ছাড়াই। এটিকে অনেকেই বলে পটেটো স্প্রিং ফ্রাই রেসিপি অথবা আলুর টর্নেডো রেসিপি। আর দেরি না করে চলুন দেখিয়ে দেই আজকের এই রেসিপিটি। এই রেসিপি তৈরি করার জন্য আমি 3টি আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর আলুর মাঝ বরাবর একটি কাঠি অথবা স্টিক গেঁথে নিতে হবে। এরপর বটি অথবা ছুরির সাহায্যে টর্নেডোর আকারে আলুটি কেটে নিতে হবে। আমি যেই প্রসেসে আলুগুলো পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিচ্ছি, আপনারা সেম প্রসেস ফলো করে আলুগুলো কেটে নেবেন। আমার সবগুলো আলু টর্নেডোর আকারে কেটে নেওয়া কমপ্লিট। তো চলুন এবার দেখিয়ে দিই প্রসেসটি। আলুর টর্নেডো তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, টেস্টি মশলা, শুকনো মরিচের গুঁড়ো, এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে আলুর সাথে মাখিয়ে নিতে হবে। সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার তেলে ভাজতে হবে। আর এই পটেটো স্প্রিংগুলো ভাজতে হবে খুবই মাঝারি আঁচে। আমার পটেটো স্প্রিংগুলো ভাজা হয়ে যেতে যেতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লেগেছে। পটেটো স্প্রিং বা আলু টর্নেডো কিন্তু আমার তৈরি করা কমপ্লিট। এই রেসিপিটি কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমাদের পরিবারের এই ছোট সদস্যের এক্সপ্রেশন দেখেই আপনারা বুঝতে পেরেছেন এই আলুর টর্নেডোটি কতটা মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানিয়ে দিবেন আপনাদের কাছে রেসিপিটি কীরকম লেগেছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।